বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন কন্ট্রোলড অ্যাটমসফিয়ার ব্রেজিং ফার্নেসে উৎপাদনকৃত ওয়ালটন মাইক্রোচ্যানেল কন্ডেন্সার হয় গুণে মানে মজবুত ও দীর্ঘস্থায়ী। কনভেনশনাল কন্ডেন্সারের চেয়ে মাইক্রোচ্যানেল কন্ডেন্সারের ইন্টারনাল সারফেস এরিয়া বেশি হওয়ায় এতে হাই হিট ট্রান্সফার নিশ্চিত হয়, ফলে এর এফিসিয়েন্সি বেশি হয়, যা এসির বিদ্যুৎ খরচকে করে সাশ্রয়ী। মাইক্রোচ্যানেল কন্ডেন্সারের ইন্টারনাল ভলিউম কম হওয়ায় এতে 30 থেকে 35% পর্যন্ত রেফ্রিজারেন্ট কম ব্যবহৃত হয়, ফলে একদিকে যেমন রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলকভাবে কম হয়, অন্যদিকে বৈশ্বিক উষ্ণতা রোধে বিশেষ ভূমিকা রাখে। এছাড়াও মাইক্রোচ্যানেল কন্ডেন্সার পরিবেশ বান্ধব R290, R410 এবং R32 গ্যাস ব্যবহার উপযোগী, ফলে ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত না করে পরিবেশকে রাখে সুরক্ষিত। মাইক্রোচ্যানেল বা মাল্টিফ্লো কন্ডেন্সার সাধারণত বিশেষ অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি। এ ধরনের মেটেরিয়ালের হাই টাফনেস ও স্ট্রেংথের পাশাপাশি এর করোশন রেসিস্ট্যান্স ইন্ডেক্স বেশি হওয়ায় একে স্ট্রং লং লাইফ অ্যালয় বলা হয়। এই কন্ডেন্সারের টিউবে থাকে প্রোটেক্টিভ জিঙ্ক কোটিং, যা সর্বাধুনিক জিঙ্ক আর্ক স্প্রে টেকনোলজির মাধ্যমে করা হয়ে থাকে। এটি কন্ডেন্সারকে কোরোশন থেকে অতিরিক্ত সুরক্ষা প্রদান করে। উপকূলীয় লবণাক্ত পরিবেশ এবং ইন্ডাস্ট্রিয়াল সালফার রিচ রিজিয়নের বিভিন্ন ক্ষতিকারক কেমিক্যাল থেকে সুরক্ষা প্রদান এবং কন্ডেন্সারের স্থায়িত্ব বাড়াতে এ সকল স্থানের আবহাওয়া ও পরিবেশ উপযোগী করে ওয়ালটন এয়ার কন্ডিশনারের মাইক্রোচ্যানেল কন্ডেন্সারে রয়েছে হাই পারফরম্যান্স অ্যান্টি কোরোসিভ ব্ল্যাক কোটিং। এই কোটিং মাইক্রোচ্যানেল কন্ডেন্সারের মেটেরিয়ালকে ক্ষতিকারক কেমিক্যালের সংস্পর্শে আসতে দেয় না এবং এসিকে লিকেজ মুক্ত রাখে, যা ওয়ালটনের করোশন টেস্টিং ল্যাবে সি ওয়াটার এসিটিক অ্যাসিড টেস্টে 2500 ঘন্টার বেশি লিকেজ ছাড়া সাস্টেইন করেছে। সুতরাং অ্যান্টি কোরোসিভ কোটেড মাইক্রোচ্যানেল কন্ডেন্সার হাইলি কোরোসিভ ইন্ডাস্ট্রিয়াল পরিবেশ এসির স্থায়িত্বকে বাড়িয়ে আপনার ইন্ডাস্ট্রিয়াল HVAC এক্সপিরিয়েন্সকে করতে পারে আরও দীর্ঘস্থায়ী। Walton Air Conditioner, comfort without compromise.